অবকাঠামো উন্নয়নের সঙ্গে রাজধানীতে পাল্লা দিয়ে বাড়ছে নানা রকম দূষণ, যার মধ্যে শব্দ দূষণ অন্যতম। রাজপথ থেকে শুরু করে অলিগলিতে দিন রাত চলছে শব্দ সন্ত্রাস। এ ত্রাস থেকে বাদ যাচ্ছে না নীরব এলাকাও। যানবাহনের হর্নের পর শব্দ দূষণের জন্য বেশি দায়ী করা হয় নির্মাণ কাজে ব্যবহৃত নানা রকম যন্ত্রপাতিকে। এসবের উচ্চ শব্দে কান ঝালাপালা শিক্ষক, শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশার মানুষের। ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি। দিন একটা বিল্ডিং এর কাজ চলতেছে, এই কারণে হচ্ছে আমাদের ক্লাস করতে ডিস্টার্ব হচ্ছে। এখানে শব্দের কারণে আমাদের অনেক সময় মাথা ব্যথা করে। অনেক মেশিন ইউজ করা হয়, ড্রিলিং করা হয়, যার জন্য আমাদের আরও বেশি প্রবলেম হয়। আশেপাশে কনস্ট্রাকশনের কাজের কারণে, শব্দ দূষণের কারণে তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারছে না, সেখানেও তাদের পড়াশোনা ব্যাহত হচ্ছে। রাত্রে বিশেষ করে সন্ধ্যার পরে কাজগুলি না করা, কারণ সবার বাসায় বাচ্চা আসছে, পড়াশোনা করে। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006 অনুযায়ী আবাসিক এলাকার শেষ সীমানা হতে 500 মিটারের মধ্যে ইট বা পাথর ভাঙার মেশিন ব্যবহার করা যাবে না এবং সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা পর্যন্ত নির্মাণ কাজে ব্যবহৃত যন্ত্রপাতির ব্যবহার দণ্ডনীয়। নতুন বাড়িঘর তৈরি হচ্ছে, যে ব্যাপক কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এর ফলে আমরা শিক্ষা প্রতিষ্ঠান এবং পাশাপাশি যারা বসবাসকারী তারাও ব্যাপক অসুবিধার সম্মুখীন হচ্ছে। তারপরে বাসায় বড় কোনো ফ্যাক্টরি বা নির্মাণাধীন কোনো কনস্ট্রাকশন হচ্ছে, কোনো কারখানা আছে, বিশেষ করে যে আরও তার ফলেও তারা বাসায় পরিবেশে বিঘ্ন করছে। মাঠে তৎপরতা না পাওয়া গেলেও পরিবেশ অধিদপ্তর বলছে শব্দ দূষণের অভিযোগ পাওয়া মাত্র আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের তথ্য আমরা যখনই পাই যে কোথাও এই রাত 8টার পরে এখনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, পাইলিংয়ের কাজ হচ্ছে, আমরা সাথে সাথে কিন্তু আমাদের টিম যায় এখানে এবং এটা এনফোর্সমেন্টের আওতায় আমরা আনি। আমরা কিন্তু এরকম কনস্ট্রাকশনের উপরে বা এইরকম যে বিভিন্ন ছাড়পত্র ছাড়া যে বিভিন্ন যে জেনারেটরের শব্দ, যেটা সেই ক্ষেত্রে আমরা কিন্তু জরিমানাও করি, এনফোর্সমেন্টের আওতায় আনা হয় এবং আমরা কিন্তু বেশ কয়েকটা কাজও করেছি। শব্দ দূষণের মতো অদৃশ্য ঘাতকের কবল থেকে মানব সভ্যতা রক্ষা সহ সুস্থ জাতি গঠনে আইনের কঠোর প্রয়োগ ও সচেতনতা বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। কলকারখানা ও নির্মাণ কাজে নিয়োজিত শ্রমিকদের কানের সুরক্ষা ও স্বাস্থ্য সুরক্ষায় এয়ার প্লাগ এবং অন্যান্য সুরক্ষা সরঞ্জামাদি ব্যবহারের পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।